নমস্কার। অনেকটা দিন পরে আবারও একটা স্বরচিত কবিতা পাঠ করতে চলেছি আমি খেয়া। কবিতার নাম জমাট। জমুক না বলা কথার পাহাড়, জমতে জমতে পর্বত হয়ে যাক। জমুক না বোঝা যন্ত্রণার পাথর, আরও জমতে জমতে জমাট বাঁধা রক্ত হয়ে যাক। এভাবেই সমস্ত সচল কথার ঝাঁক খোঁড়া বোবা হয়ে জায়গা আঁকড়ে পড়ে থাকুক। ভারী হোক জমাটের বোঝা। তুমি বসে থেকো আশার মোমবাতি জ্বালিয়ে, গরম মোমের হলকা সহ্য করেও বসে থাকো তুমি। এই বুঝি আমার জমাট পর্বত ভাঙতে সে এলো। ধোঁয়া গিলেও বসে থাকো, কখন তোমার কঠিন জমাট একটা একটা ঝুরঝুরে বালুকণা হয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়বে আর জমাট বাঁধা জায়গার দায় ক্ষয় করবে। পর্বত যে কবে বালিয়াড়ি হবে তার আশায় বসে থেকো তুমি। কিন্তু তুমি কি বোঝো না যে আশা পূরণ হওয়া আরও কত কঠিন আর ধারালো? ঠিক বলির খড়গের মতো, তিমির দাঁতের মতো। আশার পথে পা রাখলে কোনোদিনও বেঁচে ফিরতে পারবে কি? আশা শুধু বাঁচার লোভ দেখায়, মরীচিকার মতো দিক ভ্রষ্ট করে, বাঁচায় না। দেখো বালিয়াড়ির আশায় বসে থাকা মন কবে কবে মরুভূমির রূপ নিয়ে সামনে এসে দাঁড়াবে, নীরবে, টেরই পাবে না। নিজের জমাট কঠোর কঠিনের কুঠার নিজেরই হাতে থাক, বাঁচবে তবেই। যার আশায় বসে আছো তাকে হয়তো সময়ের সাইক্লোন উড়িয়ে নিয়ে ফেলেছে অন্য কোথাও, হয়তো বা তাকে আছড়ে পাছড়ে পরিণতি দিয়েছে। কে জানে, কে জানে, হয়তো সে আর নেই, কুঠার হাতে সে আর কখনো আসবে না, খালি হাতেও হয়তো আর আসবে না কখনো। তুমি হয়তো আশার ফোয়ারার স্রোতে তাকে ভুল বুঝবে, আসলে যে ঠিকই বোঝেনি কখনো। তার কি ভুল বোঝার কথা? কথা নয়, তবুও তাই করবে, কারণ সময় সাইক্লোন তাকে ফেলে রেখে গেছে কিছুটা, শুধুমাত্র বাকিদের ভুল বোঝার খোরাক হিসেবে, জ্যান্ত লাশ বানিয়ে। নমস্কার।